এখন তুমি কি এটা কি ডাটা শাক কাটায় পারদর্শী নাকি? শুধু পারদর্শী না, তোমার বউ জানা পারে আমি তা পারি। তাই নাকি? Yes. ওরে বাবা, দেখছো নি অবস্থা? হ্যাঁ, হ্যাঁ, সে কি দক্ষ হাতে কি সুন্দর ডাটা শাক কাটতেছে, আবার সে ধুলাই করে নিয়ে আসছে। বাহ, ভেরি গুড। আর কি কোনো কিছু বলার আছে তোমার? বলার আছে মানে তোমার বউ কি করতে পারে? তুমি কি কি রান্না করতে পারো? আমি রান্না জগতে যা আছে সব পারি। ওই রান্না জগতে যা তো সব পারে, আর জন হাসমিনকে কইছে হ্যাঁ। দেখো মুখের আবার এর লিগে সুদন খাইছে। আমি এর লিগে একবার থাপে সুদন দিছে বলিং করে। আরে ভাই ওদিনকে তো আমি তো অসুস্থ রে ভাই, আমার তো এসে ঠিক আছে। বলেন না যে আমার সমস্যা নাই, আবার আরো যাওয়া তুমি ভালো খালি আমি কইছি একবার আমি পারি।